তো বিকেল হয়ে গেছে, আমাদের চা বিস্কুট খাওয়ার অতিথিরা চলে এসছেন। অতিথি অনেক আছেন, তার মধ্যে যিনি এসছেন ইনি একটু বেশি পেটুক, তাই জন্যে ইনি সবসময়ই থাকেন। বাকিরা ঠিক ওই সন্ধে হওয়ার আগে আগে আসবে, খাবে দাবে, খেয়ে দিয়ে পালাবে, যাতে পরে সারা রাত্রির পেটটা মানে জ্বালা না করে খিদের চোটে আর কি। তো এনার সঙ্গে একখানা ফাউ জোটেন, যিনি হচ্ছেন ঘুঘু। তো ঘুঘু মশাই আবার গোটাটা খেতে পারেন না, উনি ঠুকরে ঠাকরে খান, কেন কি উপরওয়ালা ওনার ঠোঁটটা ও টিয়া পাখির মতন করেনি, তো না ইনসাফি হবে। তো जो भी है, ইনি বিস্কিটটা বেশ সুন্দর, যে আমরা যেমনি চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাই, উনি জলে ডুবিয়ে ডুবিয়ে খান। চাই এক প্রকার, শুধু চায়ের পাতাটা নেই আর কি। ওই যে উনি যাবেন, জলের বাটিটা একটু দূর হয়ে গেছেন, ওই যে ডুবোলেন, ডুবিয়ে ডুবিয়ে খাবেন। তো এক প্যাকেট বিস্কিট দিয়েছি, এ পেটুকরাজ হাফ নিজে খতম করে দিয়েছে। তো বাকিদের জন্য বাস হাফ পড়ে থাকবে, ওনারা যখন আসবেন তখন খেয়ে দিয়ে পালাবেন। ওই যে চুবাচ্ছে আর খাচ্ছেন। উনি সকাল থেকে সন্ধ্যে অবধিই থাকেন মোটামুটি, অল টাইমের জন্য। উনি অন্য জায়গায় চেষ্টা চরিত্র করেন না খাবার দাবার। ইনি আবার মাঝখানে নাচ করলেন, আনন্দে একটু নেচে নিলেন, নেচে নিয়ে আবার চলে গেল কোথায় কি গুঁড়ো টুড়ো পড়ে আছে খেতে। ऊपर वाले ने नाइंसाफ़ी कर दिया, चोंच जो दे दिया एकदम।